নমস্কার বন্ধুগণ, ডিফাইন অ্যাপটিটিউড চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি বাঙালির একটা অতি প্রিয় রান্না কচু শাক ইলশা মাছের মাথা দিয়ে। তো আমি কচু শাক সেদ্ধ করে রেখে দিছি প্রেশার কুকারে ভালো মতন। আর এদিকে আমি ইলশা মাছের মাথা ভালো করে ভাজা তুলে রাখছি হলুদ নুন মাখাইয়া। আর লাগছে মগো নুন, হলুদ, লঙ্কা, একটু চিনি, তেল। তো ভালো করে ইলশা মাছের মাথাটারে ভালো করে নুন হলুদ লাগাইয়া ভাজে নিছি। কড়াইয়ে তেল দিয়ে এবার মরিচ, কাঁচা মরিচ এবং শুকনো মরিচ ঢাইলা দিছি। এর মধ্যে আমি সেদ্ধ করা কচু শাকটা ঢাইলা দিলাম। ভালো করে নাড়াচাড়া কইরা একটু হলুদ, নুন আর একটু চিনি দিয়ে দিন। আবার ভালো করে খুন্তি দিয়া ভালো করে এপিট উপিট করে নাইড়া দিন যতক্ষণ না এই কচু শাকটারে শুকনো শুকনো হইতেছে। তো আমি ভালো করে নাড়াচাড়া করে এবার ইলিশের মাথাগুলি দিয়া দিছি। ভালো করে দিয়া আবার নাড়াচাড়া দিন, দিয়া তারপরে একটু আমি চিনি দিন যাতে টেস্টটা আরো ভালো লাগে। তো এইভাবে আপনারা খাবেন, খাইতে তো অসাধারণ লাগে। দেখবেন এক থালা ভাত আপনারা এই কচুর শাক দিয়া খাইতে পারছেন। ভালো করে আমি নাড়াচাড়া কইরে দিছি। এইবার খুন্তি দিয়ে এপাশ ওপাশ করে মাথারে ভাঙিয়ে দিছি একটুখানি, যাতে কচুর শাকের সাথে ভালো করে মিশা যায়। আমার প্রায় কচু শাক হইয়া গেছে, আমি নাড়াচাড়া কইরা দিলাম। তো একটুখানি চিনিও দেবেন যাতে টেস্টটা আরও ভালো লাগে। তো বন্ধুগণ, আপনারা এইভাবে রাঁধবেন, খাবেন, আর কেমন হয়েছে একটু কইয়া দেবেন। আর ভালো লাগলে একখান লাইক আর কমেন্ট কইরা দেবেন। আজকে আমি আপনাদের সাথে বাংলা ভাষায় কথা কইলাম। আর যারা আমার নতুন বন্ধুরা আছেন তারা একখান সাবস্ক্রাইব কইরা দেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেরম রান্না